আমাদের মধ্যে অনেকেই দেখবে হাঁচি শুরু করলে সহজে থামে না। অ্যাকচুয়ালি নাক দিয়ে যদি কোনো জিনিস নাসিকা গহ্বরে প্রবেশ করে তখন কিন্তু সেটা মস্তিষ্কে সংকেত দেয়। মস্তিষ্ক তখন শ্বাসতন্ত্রের পেশিগুলোকে সংকুচিত করার নির্দেশ দেয়, যার ফলে কিন্তু মুখ আর নাক দিয়ে জোরে বাতাস বেরিয়ে যায়, যার ফলে কিন্তু কোনো ক্ষতিকারক পদার্থ যদি আমাদের শরীরে ঢোকে সেটা বেরিয়ে যায়। তবে হাঁচি কিন্তু বেশি হলে সেটা শরীরের পক্ষে কষ্টদায়ক। এই হাঁচি নিবারণ করতে তোমরা যদি মধু, আদা খেতে পারো, কারণ এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে যা হাঁচি কমাতে সাহায্য করে। এছাড়া ইউক্যালিপটাস তেলও তোমরা নিতে পারো। এতে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিভাইরাল গুণ, যা রুমালে নিয়ে একটু যদি শোকো দেখবে ইনস্ট্যান্ট তোমাদের হাঁচি কমে গেছে।